এটা হচ্ছে অয়েল চেঞ্জার। এটা হচ্ছে অয়েল চেঞ্জার, নিউমেট্রিক অয়েল চেঞ্জার। গাড়ি থেকে সাক করে অয়েল টেনে নেবে, এটা দিয়ে সাক করে টেনে নেবে। এখানে হাই প্রেশার পাইপ লাগালে নিউমেট্রিক প্রেশারে এটা ভ্যাকুয়াম হয়ে এখান দিয়ে বের হয়ে আসবে। আলাদা এটার জন্য কোনো ইয়া লাগবে না, ইলেকট্রিক পাওয়ার লাগবে না, আর ড্রেন নাট খোলা লাগবে না বারবার। সহজেই মোবিলটা চেঞ্জ করা যাবে, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা যাবে। এটা আমরা নিয়ে আসছি আমাদের নিজেদের জন্য।